একদিন এক কবুতর মরুভূমিতে একটি খেজুর গাছ লাগাল। সময়ের সাথে গাছটি বড় হয়ে প্রচুর খেজুর ধরল। নানা পাখি সেই খেজুর খেতে এলো, আর বাঘ, সিংহ, ফড়িং সবাই তার ছায়ায় বিশ্রাম নিল। খেজুর গাছটি সবার জীবনের ভরসা হয়ে উঠল। হঠাৎ একদিন এক হাতি এসে রাগে গাছটিকে মাটি থেকে উপড়ে ফেলল। তখন সমস্ত পাখি ও প্রাণী একসাথে কান্নায় ভেঙে পড়ল। হারিয়ে গেল তাদের আশ্রয় ও সুখের ঠিকানা। আপনারা ভালো মানুষ হয়েও ভিডিওটায় লাইক সাবস্ক্রাইব করলেন না।